আরে বাবা ফুপাজি, বাবা বাবা ফুপাজি, আরে এখানে ফুপাজি আসলো কখন? এখন তো আমাদের ফ্রিজের সব খাবার খেয়ে ফেলবে। অনেকদিন হলো আমি সুস্বাদু খাবার খাই নাই, আজকে খাবো। আরে এখানে ফুপাজি আসলে তো আমাদের সব খাবার খেয়ে ফেলবে। তুমি তাড়াতাড়ি যে ফ্রিজটা লক করে দাও আর ফ্রিজের সব খাবারগুলো বের করে এক জায়গায় রেখে দাও। আমি চলে এসেছি এবং আমার খুব গরম লেগেছে, তাই আমি ফ্রিজের জুস খাবো। ফ্রিজটা কে লক করে রেখেছে? আরে বাচ্চারা সব জুস খেতেছিল, তাই আমি তালা লাগিয়ে দিয়েছি। ঠিকই বলেছে, বাচ্চারা খুবই বদমাশি করতেছিল। তাহলে যাও আমার জন্য এক গ্লাস শরবত নিয়ে আসো। ঠিক আছে, আমরা শরবত বানিয়ে নিয়ে আসছি। ফুফাজিকে তো আজকে আমি মেরেই ফেলবো। সে প্রত্যেক বছরই এসে আমাদের সব ফ্রিজের খাবারগুলো খেয়ে চলে যায়। আজকে আমি দেখবো এই অসহায় বাবার জন্য কয়জন লাইক করে। আমি জানি দুষ্ট ছেলেরা লাইক সাবস্ক্রাইব করবে না, ভালো বাচ্চারাই লাইক সাবস্ক্রাইব করবে আর কমেন্টে আই লাভ বাবা মা লিখবে।